হ্যালো এভরিওয়ান, আমি পম্পা। ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। চলে এলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। আর আজ আমাদের মিঠু আর তিতু ভাইকে শ্যাম্পু মাখিয়ে স্নান করানো হবে, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো এই যে এখন ওদেরকে নিয়ে বাথরুমে চলে এসেছি, স্নান করানো হবে তাই এরকম ছটফট করছে। তো বাট অনেকদিন স্নান করেনি, তো চলো এবার খাঁচাটা খুলে দিতে হবে বেরানোর জন্য। চল বাইরে আয়, স্নান করতে হবে তোদেরকে, বাইরে আয়। গাইস ভয়ে বাইরে আসছে না স্নান করতে হবে বলে। তো আর এদেরকে স্নান করাবে বৌদি। প্রথম ওদেরকে জলে ভেজানো হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ। এখানে আমাদের দিদি পাখি ভীষণ রেগে যাচ্ছে। তো সে রেগে যাওয়ার কারণটা হলো ওর চোখের দিকে সবাই লক্ষ্য করো। এই যে চোখ, ভূতের মতো চোখটা সাদা হয়ে যাচ্ছে, মারাত্মক রেগে গেছে। কেউ বেরাচ্ছে না স্নান করতে হবে বলে, কিন্তু ওদেরকে জোর করে বের করাতে হবে। সেই জন্য বৌদি গামছা নিয়ে পাখিগুলোকে ধরছে। দেখো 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 বদমাসিটা দেখো। তো এইভাবে ধরার একটাই কারণ পাখিগুলো খুব কামড়ায়, সেই জন্য আমাদের এইভাবে ধরে ওদেরকে বের করতে হয়। এই যা, ছাড় ছাড় তিতু পাখি, ছাড় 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 ছাড়। এই বাইরে বেরা। তো এইখানে এখন শ্যাম্পু মাখানো হচ্ছে, আর সোজা এখন শ্যাম্পু মাখাচ্ছে যিনি, বৌদির কাছে চলে গেছে। এখন এই যে গোটা বডিতে শ্যাম্পু মাখানো হচ্ছে। এটা তিতু পাখি, আর এখানে মিঠু পাখি ঠিক বুঝে গেছে যে ওকেও স্নান করাতে হবে আর কিছুক্ষণ পর, তাই ও এখন ছটফট করছে। আপনার টাইম আইগা। কোথায় গেল? হাতে একটু জল। ও কি সুন্দর, কি সুন্দর যাবে মাসিমণির কাছে যাবে। কামড়ে দিচ্ছে গাইস, আরামও লাগছে ভয়ও লাগছে। তিতু পাখি রাগ করনি, তিতু মম রাগ করনি, রাগ করনি, রাগ করনি, রাগ করনি। আমি গলায় একটু দিয়ে দেই। আচ্ছা শ্যাম্পু মাখানো হয়ে গেছে, আর এখানে জল দিয়ে ধোয়ানো হচ্ছে। বেশি করে ঝালো, বেশি করে। আর একটু তিতু মম, আর একটু, আর একটু, আর একটু, আর একটু। ফাইনালি তিতু মমের স্নান করা কমপ্লিট। আসো এবার, আসো আসো। একটু কেটে দেবো। এখন এই যে উঠে পড়ছে কাঁধে, স্নান করা কমপ্লিট। ইয়েস, এবার তোর পালা। আয় বেরিয়ে আয়, আয় বেরিয়ে আয়। মিটি মম বেরিয়ে আসতে হবে। তো এখানে স্নান করবে না বলে মাসিকে এখানে জানাতে আসছে, তোমাকে তো স্নান করতে হবে সোনা মম, কতদিন স্নান করনি, গায়ে নিতে হবে তো জল। আমার চাঁদ। তো এখন এই যে মিডিমাম স্নান করছে, আর এখানে গামছা চাপা দেওয়ার একটাই কারণ ও খুব কামড়াচ্ছে, তাই এখানে ওর মাথাতে গামছা চাপা দিয়ে রাখা হচ্ছে। সবাইকে বলে দাও ওর উপর অত্যাচার করছি। কামড়ানোর জন্য কিরো রেডি। ও মিটি মম আর একটু। সবাই গায়ে ওঠার জন্য একদম রেডি। একটু আর একটু হয়ে গেছে। পাখিদের সাথে স্নান করে কেমন লাগছে বৌদি? খুব ভালো, খুব ভালো। এই কাঁধে একজন, এটা হলো মিটি, এটা হলো তিতু পাখি। তো এরপর ওদেরকে রোদে রাখতে হবে। তোর ঘর ঢুক। তো এরপর ওদেরকে রোদে দিতে হবে। এখানে অনেকদিন পর স্নান করলো, তো আবার শ্যাম্পুতে স্নান করছে তাই এত কাঁপছে, বাস আর অন্য কোনো কারণ নেই। ওকে, তো চলো এখন ওদেরকে রোদে দিই। তিতু মম এইখানে চেয়ারে বসেছে রোদ পোয়াতে। আমার সোনা মম, সোনা মম, সোনা মমকে সবাই দেখছে। আমার সোনা মম।
আমার চাঁদ, আমার চাঁদ এখানে রোদ পোয়াচ্ছে। মিঠু আর মিঠু পাখি গা শুকনো করছে রোদে। তো এইখানে চেয়ারের উপর মিঠু আর তিতু পাখি বসে আছে, আর আমি বসে বসে ওদের পাহারা দিচ্ছি। সো গাইস, এই ছিল আজকের ভিডিও, মিঠু আর তিতু পাখিকে স্নান করানোর ভিডিও। যতটা পারলাম তোমাদেরকে দেখালাম। সো ভিডিওটা এখানে এন্ড করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকো। চলো, টাটা।